নমস্কার বন্ধুরা, সুস্বাদে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব চকলেট টুটি ফ্রুটি কেকের রেসিপি। বড়দিন উপলক্ষে খুব সহজে আর কয়েকটা সামান্য উপকরণ দিয়ে তোমরা খুব সহজেই এই সফট আর স্পঞ্জি কেকটা বাড়িতে বানিয়ে নিতে পারবে। তাহলে চলো দেরি না করে শুরু করে দিই আমার আজকের কেকের রেসিপি। তো কেক বানানোর জন্য প্রথমেই আমি একটা কেক টিন নিয়ে নিয়েছি। এবার এই কেক টিনটা একটু সাদা তেল দিয়ে আমি গ্রিস করে নেব। তেলটা দিয়ে কেক টিনটার সাইডের পোর্শনগুলো ভালো করে গ্রিস করে নিতে হবে। এবার একটা বাটার পেপার নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। বাটার পেপারটা দেওয়ার পর এটা আবারও তেল দিয়ে ভালো করে গ্রিস করে নিতে হবে। এখানে আমার কেক টিনটা রেডি হয়ে গেছে। এবার এখানে আমি কিছু টুটি ফ্রুটি নিয়ে নিয়েছি। এখানে আমি 4 চামচ মতো টুটি ফ্রুটি নিয়েছি। এবার এই টুটি ফ্রুটিগুলো একটু ময়দা দিয়ে আমি ভালো করে কোট করে নেব। এভাবে ময়দা দিয়ে কোট করে নিলে টুটি ফ্রুটিগুলো যখন আমি কেকের মধ্যে দেব তখন এই টুটি ফ্রুটিগুলো একেবারে নিচের দিকে চলে গিয়ে একসঙ্গে জমা হয়ে যাবে না। এটা পুরো কেকটার মধ্যেই ভালো করে ছড়িয়ে থাকবে। এখানে আমার টুটি ফ্রুটিটা রেডি হয়ে গেছে। এবার একটা বাটির মধ্যে নিয়ে নিলাম সাদা তেল। তেলটা নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দেব চিনি। চিনিটা আমি আগের থেকেই মিক্সিতে গুঁড়ো করে নিয়েছিলাম। এবার চিনিটা একটা স্ট্রেনারের মধ্যে দিয়ে দিলাম। স্ট্রেনারের মধ্যে দিয়ে এটা ভালো করে চেলে নেব। চিনিটা এভাবে চেলে নিলে দেখবে এটার যে দানা অংশগুলো থাকে সেগুলো আলাদা হয়ে যাবে। তখন এই দানা অংশগুলো আবারও একবার মিক্সিতে গুঁড়ো করে নিয়ে তারপর আমি কেকের মধ্যে দিয়ে দেব। এতে করে এই ব্যাটারটা খুব ভালোভাবে তৈরি হবে আর চিনিটা খুব ভালোভাবে মিশে যাবে। এবার এই তেল আর চিনিটা একসাথে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর যদি দেখো যে এরকম একসাথে পুরোটা দলা পাকিয়ে গেছে, সেক্ষেত্রে তোমরা এর মধ্যে একটু দুধ দিয়ে দেবে। দুধটা রুম টেম্পারেচারের দুধ নিতে হবে। এবার এই সমস্ত উপকরণগুলো ভালো করে 6 থেকে 7 মিনিট মতো আমি ফেটিয়ে নেব। 6-7 মিনিট ফেটিয়ে নিলেই দেখবে এই ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। এবার আবারও স্ট্রেনারের মধ্যে ময়দা নিয়ে নিলাম আর এতে দিয়ে দিলাম সামান্য বেকিং সোডা বা খাবার সোডা আর দিয়ে দিলাম বেকিং পাউডার। এবার এর মধ্যে দিয়ে দিলাম কোকো পাউডার। কোকো পাউডার যদি বাড়িতে না থাকে সেক্ষেত্রে তোমরা সামান্য একটু কফিও ব্যবহার করতে পারো। এবার এই সমস্ত উপকরণগুলো ভালো করে চেলে নিয়ে আমি নিয়ে নিলাম। এবার এই মিশ্রণটা ভালো করে মিশিয়ে নেব। এটা সামান্য একটু মিশিয়ে নেওয়ার পরই এর মধ্যে দুধ দিয়ে দিলাম। দুধটা রুম টেম্পারেচারের দুধ ব্যবহার করতে হবে। দুধটা দেওয়ার পর এই ব্যাটারটা এবার ভালো করে মিশিয়ে নিতে হবে। পুরো দুধটা একবারে দেব না, অল্প অল্প করে দুধ অ্যাড করে তারপর এর ব্যাটারটা তৈরি করতে হবে। এই ব্যাটারটা অন্তত 8 থেকে 10 মিনিট মতো ভালো করে ফেটিয়ে নিতে হবে। 8-10 মিনিট ফেটানোর পর দেখবে এরকম একটা ব্যাটার তৈরি হয়েছে। এবার এর মধ্যে আমি টুটি ফ্রুটিগুলো দিয়ে দিলাম। টুটি ফ্রুটিটা দিয়ে এটা আবারও ভালো করে মিশিয়ে নেব। এদিকে মাইক্রোওয়েভের কনভেকশন মোডটা টিপে 180 ডিগ্রি টেম্পারেচারে আমি 2 মিনিট মতো এই মাইক্রোওয়েভটা প্রিহিট হতে দেব। মাইক্রোওয়েভটা প্রিহিট হতে দেওয়ার পর আবারও ব্যাটারটা একবার ফেটিয়ে নিলাম। ফেটিয়ে নেওয়ার পর এবার এই ব্যাটারটা আমি কেক টিনটার মধ্যে ঢেলে দেব। সমস্ত ব্যাটারটা কেক টিনটাতে ভালো করে ঢালা হয়ে গেলে এবার এটাকে ভালো করে ড্যাব করে নিতে হবে যাতে ওপরে কোনো এয়ার বাবলস না থাকে। এটা ভালো করে ড্যাব করা হয়ে গেলে এবার ওপর থেকে আরও একটু টুটি ফ্রুটি এর ওপরে ছড়িয়ে দিলাম। এটা অপশনাল, তোমরা চাইলে এটা নাও ছড়াতে পারো। এবার এই কেক টিনটা আমি প্রিহিট করা ওভেনের মধ্যে ঢুকিয়ে দিলাম। ওভেনে ঢুকিয়ে নেওয়ার পর
আবারও আমি কনভেকশন মোডটা টিপলাম। টিপে নেওয়ার পর 180 ডিগ্রি টেম্পারেচার সেট করে নেব। সেট করে নেওয়ার পর আমি এই মাইক্রোওয়েভটা 40 মিনিট মতো দিয়ে দিলাম, টাইমটা সেট করে নিলাম। এবার এটা 40 মিনিটের জন্য বেক হতে দেব। এখানে আমার প্রায় 40 মিনিট বেক হওয়া হয়ে এসেছে। তোমরা দেখো ভেতর থেকে কেকটা কতটা ফুলে উঠেছে। এবার এটার যখন টাইমটা অফ হয়ে যাবে সেই পর্যায়ে ওভেনটা আমি বন্ধ করে দেব। বন্ধ করে দেওয়ার পর এটা মিনিট 10 মতো এভাবেই রেখে দিতে হবে। 10 মিনিট পর মাইক্রোওয়েভ থেকে এটা আমি বের করে নিয়েছি। এবার তোমাদের আমি একটা কাঠি দিয়ে চেক করে দেখিয়ে দিচ্ছি যে এটা কেমন সুন্দর তৈরি হয়ে গেছে। দেখো কাঠিটা যদি এরকম পরিষ্কারভাবে বেরিয়ে আসে তাহলে বুঝতে হবে কেকটা একদম ভালোভাবে বেক হয়ে গেছে। এবার একটা পাতলা কাপড় এই বাটিটার ওপর দিয়ে তার উপরে একটা প্লেট চাপা দিয়ে এটাকে আমি ঠান্ডা হতে দেব। বেশ কিছুক্ষণ পর এটা ঠান্ডা হয়ে গেছে। এবার এটার ঢাকনাগুলো আমি খুলে নিলাম। এবার আবারও একটা প্লেট এর ওপর থেকে দিয়ে আমি এই কেকটা বের করে নেব। তো বের করার জন্য কেক টিনটা উপর করে নেওয়ার পর ওপর থেকে এরকম কয়েকবার ড্যাব করে দিতে হবে। ড্যাব করে দিলেই দেখবে এই কেকটা অনায়াসেই বেরিয়ে আসবে। তারপর এর নিচের এই বাটার পেপারটা আমি তুলে নেব। এবার কেকটা আমি সোজা করে নিলাম। তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর কেক তৈরি হয়ে গেছে। এবার দেখো তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি এটা কতটা সফট তৈরি হয়েছে। ভীষণ নরম আর স্পঞ্জি কেক তৈরি হয়েছে। খুব সহজে তোমরা এই বড়দিন উপলক্ষে বাড়িতে বানিয়ে নিতে পারো। আর এর মধ্যে আমি যে টুটি ফ্রুটি দিয়েছি তার রেসিপির লিঙ্কটা আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। তোমরা চাইলে সেখানে গিয়ে দেখে নিতে পারো। আর বাড়িতে যদি টুটি ফ্রুটি না থাকে সেক্ষেত্রে তোমরা অন্যান্য ড্রাই ফ্রুটও ব্যবহার করতে পারো। এবার আমি তোমাদের একটা পিস কেটে দেখিয়ে দিচ্ছি যে এটা কতটা সফট আর স্পঞ্জি তৈরি হয়েছে। এখানে আমি যতটা পরিমাণ ব্যাটার নিয়েছিলাম এই কেকটা ফুলে প্রায় তার ডাবল হয়ে গেছে। আর এই কেকটা তোমরা গ্যাসে বা কুকারে কিভাবে তৈরি করতে পারবে সেটার রেসিপিটা আমি আগের কেক রেসিপিতেই আমি শেয়ার করেছিলাম। তো তোমরা সেখানে গিয়ে দেখে নিতে পারো। আর আমার আজকের রেসিপি ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্ট করার সাথে সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করারও অনুরোধ জানালাম।